আটা মেখে নিয়েছি সাদা তিল আর কালো জিরে আর একটু লবণ দিয়ে, সন্দক লবণ দিয়ে। এখানে আলু সিদ্ধ করছি। আলু সিদ্ধ করে আলুটা কড়াইয়ে লঙ্কা দিয়ে নেড়ে নেব। লঙ্কা ভেজে নিচ্ছি। আলু ম্যাশ করে তেলে দেওয়া কাঁচা লঙ্কা ভাজা, বাদাম ভাজা, ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা, লবণ। এভাবে গোল করে বেলে নেব। এভাবে পুরটা দিয়ে দেব। এভাবে 4-5টা মুড়ে নেব। হয়ে গেল, রেডি।